হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু সৌরভ অ্যান্ড অমিত ব্লগস। তো তোমাদেরকে সবাইকে ওয়েলকাম জানাই। এখন আমরা আছি এনজিপিতে, আর এখান থেকে আমরা ধরবো ট্যুরিস্ট স্পেশাল ভিস্টাডোম কোচ ট্রেন, আর সেটাই করে আমরা যাব চালসা। আর সেই ট্রেনে যে সমস্ত ভিউ, মনমুগ্ধ করার মতো ভিউ আমরা দেখতে পাচ্ছি, সেটা তোমাদের সাথে আমরা শেয়ার করছি। আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো লেগেছে আমাদেরকে। মিনি ব্লগের ফার্স্ট পার্টটা যদি তোমরা না দেখে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করো আর সেখানে গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নাও। এখানে তিস্তা আর জলঢাকা দুটো নদী আছে, কোনো জায়গায় একটু শুকিয়ে গেছে আর কোনো জায়গায় একদম ফুল স্রোতে বয়ে চলেছে। আমরা ফার্স্ট যে এনজিপি থেকে ছাড়ার পর পেলাম ফার্স্ট সেবক, তারপরে পেলাম নিউমাল জাংশন, তারপরে আসবে চালসা, যেটাকে ডুয়ার্সের রানী বলা হয়। এখানে তিস্তা একদম ফুল উফানের সাথে বয়ে চলেছে, আর তার সাথে চা বাগান তো আছেই। নর্থ বেঙ্গল মানেই খুব মনমুগ্ধকর একটা জায়গা, বারবার চলে আসার মতো জায়গা। আর আমরা প্রায় চলেই এসেছি চালসার কাছাকাছি। চালসায় আমরা নেমে পড়েছি। নেক্সট পার্টটা নেক্সট ভিডিওতে, তো দেখতে থাকো।